গরু চড়াই যারা খায় রাখাল, তোর সাই ভালো আছে শ্যামরা? তুই তো পুরুষের মধ্যে পড় না, তুই কি পুরুষ? মানে কি? তুই যে বিয়ে করছ না, তোর বিয়ে করা বউ ঘরে থাকতে তোর হাউরি হের মাইয়ারে আর একজন মানে বুন পুত আইনা হের কাছে তোর বউটা দিতে চায়, তুই কি পুরুষ? যদি খালি মুই তোর জায়গায় হইতাম, কি করতি? কি করতাম? ওই যে এটা বিয়ে করতে চায় ওইটারে একটা ঘুঘু সব দিয়া মেয়েদেরা পাড়ি লাশ করে হেলাইয়ে নিজের বউ লইয়ে চলিয়ে যাইতাম, কিন্তু নিজের বউর আদর আর একজন আদর ভেসা আইতাম না। আমি এখন গুবাটাকে গুগুর চাপ দি মারি ভালাই, পরে দি পাশির দড়ি লই, আর তুমি ওইখানে যাই ওই যে সাক্ষী হিসাবে আসামি যাও। এরপরে যদি সাক্ষী আসামি মুই হই, এই জীবনটা সার্থক? যে তারা সহিদা তোর লাগিয়া তোর বউ বাঁচানোর লাগিয়া মুই একটা সাক্ষী হয়েছি, তুই পুরুষের ভিতরে ঢোক। আরে এখন পুরুষের ভিতরে নাই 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 এই খ্রিস্ট ওই বেড়াতে যাই দিস নিজের বউ বাঁচানোর লাগিয়া, তাইলে নিজের নিজের পুরুষ দাবি করতে পারবি। ওরে বাবা ওই ইন্দ্রচার হিসাব পান পরে কম আগে কি হিসাবটা কর, তুই কি রে আমাকে পুরুষ বলতেছ না? হ্যাঁ কারণ নাকি আজি জামাই হইতো মারি না তোর মতন জামাই মার্কেটে থাকে না, কারণ তুই এলি কি জামাইয়ের মধ্যে একটা কলঙ্ক, ঘর জামাই ঘর জামাই ঘর জামাই। তোর কথা শুনি আমার একটু নোলা একটা আসি চলিয়ে যে এই যে জামাইরা ঘরে থাকতো না নাকি মানে মাঠে ময়দানে থাকবো? ওরে ঘরে তো ব্যাপার কেউ থাকে, মুসি চারাল খয়রাতি সবই থাকে। ঘর জামাই একটা জিনিস, এটা শব্দ বাংলাদেশের নিকৃষ্ট শব্দ ঘর জামাই, একটা অর্থকতা। তারা কাম কাজ না করতে পারে, বোর গোলামি করে, বোর জামা কাপড় ধুয়ে আর খায়, এই রকম অর্থকতা। আল্লাহ সামান্য একটু ছান দিতে না রেন আর গলা একটু ছাপাই দিতে পারেন? হ্যাঁ ও আমাকে ইজরা বলছে, আমাকে গর্জনাই বলছে। ওকে পাই তোকে আমি ফর দি তোর আগে ওই ইন্দ্র বাচ্চা বাদুল্যারা ধরি তুলতে কি গো গেড়িকা ধরি গুগো সব দি মারতাম না, কারণ ফর দিয়ে আমি ফাঁসি ধরি দিই জন্ম তুমি চামে দিই আমার বউর সাথে ডং ডং করি আবার আমার বউকে বাগাইলে চলে যাবা। নো এটা হইতেন দিই তুই নাচিস না, তোর মুড়ায় শরম নাই, যা শরম নাই হের কিছু কইতেও নাই। তো ওকে পান তুই চলে যা আজ কাও আখানে চকি দা ওরে টিক টিকের বাচ্চা তোকে আমি ফল দি দমো, আমার মান ইজ্জত নাই আমার সম্মান নাই সব সম্মান তো কাছে আছে, তবে এখন তোকে ধরবো না আগুন না তোকে ধরবো ফরে দি বেগুন খেতে নি একদম বেগুন ফুরি তারপর তো মুখে দি বাড়ি দিবি।